আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছি নোকিয়া একটি সেট, মডেল নাম্বার হচ্ছে 100। সেটটি ডেট অবস্থা আছে। তো সেটটি আমরা রিপেয়ার করার চেষ্টা করব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবারে আমরা একটি ব্যাটারি লাগিয়ে চেক করব। এই যে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেটটি অন হচ্ছে না। এই যে দেখুন, সেটটি অন হচ্ছে না। তো আমাদের প্রথম যেটা কাজ হবে, আমরা এলসিডিটা তুলে নেব। এলসিডিটা থাকা অবস্থায় আমরা বুঝতে পাবো না যে কোন লাইনটি মিসিং আছে। আপনারা নিজেই চেক করে নিন যে এলসিডি থাকা অবস্থায় কোন লাইনটি মিসিং আছে, আপনারা বুঝতে পাবেন না। এই জন্য এলসিডিটি আমরা প্রথমে তুলে নেব। এবারে আমরা মাল্টিমিটার দিয়ে একটা একটা করে লাইন চেক করে নেব যে কোন লাইনটি মিসিং আছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর লাইনটি মিসিং এবং 2 নম্বর লাইনটিও মিসিং দেখতে পাচ্ছি। এই যে দেখুন, 2 নম্বর এবং 3 নম্বর লাইন দুটি মিসিং দেখতে পাচ্ছি। দেখুন, মাল্টিমিটারে কোনো নাম্বার শো হবে না। এই যে দেখুন, 2 নম্বর লাইনটি এবং 3 নম্বর লাইনটি। এবারে আমরা এলসিডিটি লাগিয়ে নেব। না বন্ধুরা, এলসিডিটি আমরা পরে লাগাবো, যখন আমাদের লাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এলসিডিটি এই অবস্থায় লাগাবো না। এই যে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি রেজিস্ট্যান্স ছিল। এই দুটি হচ্ছে 2 নম্বর এবং 3 নম্বর।
তো রেজিস্ট্যান্স দুটি আমরা দেখতে পাচ্ছি যে উঠানো আছে। এই যে দেখুন, রেজিস্ট্যান্স দুটি উঠানো আছে। এ দুটি আমরা শর্ট করে দেব এবং শর্ট করে দিয়ে আমরা চেক করে নেব যে আমাদের যে লাইন দুটি মিসিং ছিল সে লাইন দুটিতে মিটারের নাম্বার শো হয় কিনা। বন্ধুরা, একটা জিনিস বারবার মনে রাখবেন যে নোকিয়া এই ধরনের যত সেট আছে, গ্রাফিক্সের যে কোনো একটা লাইন যদি মিসিং থাকে তাহলে সেটটি অন হবে না। তো এলসিডিটি আপনারা উঠিয়ে চেক করে দেখবেন যে কোন লাইনটি মিসিং আছে। এবারে আমরা চেক করে দেখব যে আমাদের লাইন দুটি এখনো মিসিং আছে কি নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের পিন দুটিতে লাইন চলে আসছে। এই যে দেখুন, 2 নম্বর 3 নম্বর দুটিতেই দেখতে পাচ্ছি লাইন পেয়েছে। এবারে আমরা ডিসপ্লেটি লাগিয়ে নেব। ডিসপ্লেটি লাগিয়ে আমরা চেক করে দেখব যে সেটটি অন হয় কিনা। তো এবারে একটি ব্যাটারি লাগিয়ে আমরা চেক করে নেব যে সেটটি অন হয় কিনা। এই তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা আসে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ অবশ্যই হেল্প করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।